তুমি কেমন আছো? মাই ডেড কোকি কথা বলতেছে। আচ্ছা, কুকি নিচে ইন্ট্রোডিউস করলো। পায়খানা করে দিলে খবর আছে। আর জ্বর কমছে রে, ওর একা করাতে যত্ন পাইতেছে মনে হয়। ওর যে জ্বর ছিল, জ্বরটা ভালো হয়েছে। অনেকদিন জ্বরে ভুগছে। এই তোমার নাম কি? কুকি? তোমার নাম কি? কুকি? তোমার বাসা কোথায়? এ বাসা? এটাই তোমার বাসা? খাঁচা কই তোমার? ঘর কই? আছে? কি খাও তুমি? হ্যাঁ, ইহানকে ডাকো তো। কুকি, কুকি বলো। ইহান, ইহান, ইহান আসো। বন্ধ করে দিলি কেন? ইহান আসো, আসো। ইহান আসো, আসো। ইহান, ইহান আসো, আসো। নোরা দে, কোথায় গেলে? তুমি কোথায় চিপায় লুকাইলে? কুকি তুমি কোথায় চুপাই, কোন চিপাতে গেলা? কুকি, তোমার মালিকের নাম কি? শেষ।